অবস্থা দেয় নাই যে মান সম্মান নষ্ট করতেছে তবু আমরা পয়সা না করছে কি আমার আমার আইডি হ্যাক করছিল ও কাহিনী করতেছে 1 বছর ধরে সব মেল লগে তোর আইডি কি 1 বছর ধরে হ্যাক ছিল রে পার্থ এরকম আর মেয়েরই সমস্যা আছে ঠিক আছে हमारी पहाड़ी हो रही है দূরে যা গাঁজা খেলে এই কি সিগারেট খেলে সব গাঁজা খেতেছে আই না তুই লাইভে আসো জোস লাগতেছে 360 মারতো একটা 360 নাই